আপনার মোবাইলের ক্যামেরাতে ভয়েস মাইক্রোফোনটি লাগিয়ে যখন আপনি একটি ভিডিও শুট করলেন তখন দেখতে পেলেন যে আপনার ভিডিওতে কোনো সাউন্ড নেই। তাহলে আপনি হয়তো ভাবছেন যে আপনার মাইক্রোফোনটি হয়তো নষ্ট হয়ে গেছে, কিন্তু আপনার মাইক্রোফোনটি নষ্ট হয়নি, আসলে আপনার ক্যামেরাতে সমস্যা রয়েছে। আপনি যদি ওপেন ক্যামেরা ইউজ না করে থাকেন তাহলে আপনার এই প্রবলেমটি হবে। আজকের এই ভিডিওতে দেখাবো কিভাবে আপনি ওপেন ক্যামেরা দিয়ে আপনার ভয়েস মাইক্রোফোন দিয়ে এক্সটার্নাল ভাবে সাউন্ডটি রেকর্ডিং করতে পারেন আপনার ভিডিওতে। ভিডিওটি শুরু করার আগে বলে নিচ্ছি, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অথবা সাবস্ক্রাইব না করে থাকেন, সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করে দিন পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। ওকে বন্ধুরা, প্রথমে আপনাকে একটি সফটওয়্যার ডাউনলোড করতে হবে প্লে স্টোর থেকে, সেটি হলো ওপেন ক্যামেরা। ওপেন ক্যামেরা লিখে সার্চ করলে আপনি পেয়ে যাবেন। আমাদের ওপেন ক্যামেরাটি ইন্টারফেস হচ্ছে এই যে এইটি, তো দেখতে পাচ্ছেন। এবার আপনি ওপেন ক্যামেরাটি চালু করবেন। ওপেন ক্যামেরাটি চালু করার পর আমাদের সামনে এরকম একটি ক্যামেরা চালু হয়ে যাবে। এবার আপনি দেখতে পাচ্ছেন এই বাম সাইডটি এই যে এই সেটিংটি, এই সেটিংয়ের ক্লিক করে দিবেন। সেটিংয়ে ক্লিক করে দেওয়ার পর নিচ দিকে আসবেন। নিচ দিকে আসার পর দেখতে পাচ্ছেন ভিডিও সেটিং, এই ভিডিও সেটিংয়ে ক্লিক করে দিবেন। ভিডিও সেটিংয়ে ক্লিক করার পর আপনি নিচ দিকে আসবেন। নিচ দিকে আসার পর এখানে দেখতে পাচ্ছেন অডিও রেকর্ড, অডিও সোর্সে ক্লিক করে দিবেন। অডিও সোর্সে ক্লিক করার পর আপনাদের প্রথমে থাকবে এই প্রথম অপশনটি সিলেক্ট করা থাকবে, আপনারা দ্বিতীয় অপশনটি সিলেক্ট করে দিবেন। দ্বিতীয় অপশনটি সিলেক্ট করে দেওয়ার পর আপনাদের কাজ শেষ। এবার আপনি যত খুশি ততবার আপনার এই ক্যামেরা দিয়ে ভিডিও রেকর্ড করতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন আপনার মতামত। পরবর্তী ভিডিও পেতে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করে দিন। ভিডিওটি বন্ধুদের মধ্যে শেয়ার করে দিতে পারেন। অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।